হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল পুকু অ্যান্ড মম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরাও ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ব্লগ শেয়ার করব। আমরা যেহেতু গতকালকে নতুন বাসায় শিফট করেছি, এই জন্য আজকে রাতে ভাবলাম একটু হালকা কিছু রান্না করি। দুপুরবেলা আমরা বাইরে থেকে নিয়ে এসে খাইছি। এই জন্য ভাবলাম বাসার খাবার এখন আসলে খাওয়া দরকার। তো কোনো রকমে আপাতত কিছু জিনিস নিয়ে একটু রান্না করব। এখন আমি একটু আলুর তরকারি করব, সাথে পটল ভাজা। আর আলুর তরকারি এই জিনিসটা আমার অনেক ফেভারিট, বিশেষ করে কালো জিরা দিয়ে যে আলুর তরকারিটা হয়। তো এটা একটু অন্যরকমভাবে করব। প্রথমে আমি আলুগুলোকে কেটে নিব। আমি আমার ঘরে এসে কাটতেছি, কারণ এই ঘরে ফ্যান আছে, রান্নাঘরে বেশ গরম। এই জন্য বসে বসে পুকুর বাবার সাথে গল্প করতেছি আর আলুগুলা কাটতেছি। ও ক্যামেরাটা করতেছিল। পুকু এদিকে বিছানায় শুয়ে শুয়ে খেলে, আমিও গল্প করি ওর সাথে আর আলু কাটতেছি। এখন আলু আর পটলটা হয়ে গেছে। আমি এসে ভাতটা দেখতেছি যে ভাতটা হলো কি না। আর আমি আমাদের একটা যে রাইস কুকারটা আছে ওটাতে আমি এখন ভাত করতেছি না, ওটাতে আমি পুকুর জল গরম করি। এখন ভাতের মাড়টা গালবো। ভাতের মাড় গালতে একটু ভয়ও করে, যেহেতু অনেক গরম। তারপর আস্তে করতেছে অনেক সাবধানে। ভাতের মাড়টা প্রায় গালা শেষ। তারপর এটা কিছুক্ষণ চুলার উপর বসাই, অল্প আঁচে রেখে দিব। তাহলে যে বাকি মাড়টুকু থাকবে ওটা আস্তে আস্তে ওটা শুকায় যাবে। তো ভাতটা আমার হয়ে গেছে, বেশ ঝরঝরাই হয়েছে। অনেক দিন পর চুলায় ভাত রান্না করলাম। এখন এই যে আমি আলুর তরকারিটা করে নিব। তো আমি তেলের মধ্যেই কাঁচামরিচ, পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন দিব। কালো জিরা আমার অনেক পছন্দের একটা স্পাইস, কারণ কালো জিরার যে ফ্লেভারটা আসে, বিশেষ করে কাঁচামরিচের সাথে যদি তেলের ভিতর পুরাই দেওয়া হয়, এটা অনেক ভালো একটা ফ্লেভার দেয়। অনেকে আবার কালো জিরা খেতে পারে না, কিন্তু আমার প্রচণ্ড প্রিয় একটা খাবার এই কালো জিরা। যে কোনো রান্নায় মোটামুটি আমি কালো জিরা ইউজ করতে চাই। মাছের ঝোলে অনেক সময় দিই। তো এটা একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর কালো জিরাটা একটু তেলে মোটামুটি ভেজে এর ভিতরে আমি আলুটা দিয়ে দিব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আলুটা আরেকটু ধুয়ে, একবার আমি ধুইছি, তারপরও আরেকবার ধুয়ে নিলাম। কারণ আলু অনেকবার না ধুইলে হয় না, মনে হয় কি যে হয়তো বালু থেকে যাচ্ছে। এই জন্য আমি আলুটাকে অনেকবার ধুই। অন্যান্য সবজি 2বার ধুইলেই হয়। আলু দিয়ে দিলাম এবার। এরপর এখানে দিব হলো হলুদ আর হলো লবণ। হলুদ দিয়ে দিচ্ছি। এখন ওই বড় কৌটাতেই সব মশলাগুলো আছে, ছোট কৌটাতে এখনও ঢালাই হয়নি। আর রান্নার সময় আসলে এত বড় কৌটা ইউজ করতে আমার ভালো লাগে না। হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ভাজবো, এবং ঢেকে ঢেকে বারবার করে ভাজবো, যাতে কিছুটা ভাজা হবে এবং অল্প অল্প এটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখনও ফ্রাই প্যানের যে চামচ, আমার আসলে সেটা এখনও নেওয়া হয়নি। এই জন্য আমি আপাতত রাইস কুকারের চামচটা ইউজ করতেছি, কারণ স্টিল বা লোহার কোনো চামচ ইউজ করা যাবে না। এবার পটলগুলো আমি ধুয়ে নিচ্ছি। পটলটা আমি মাঝখানে 2 পাশে একটু করে কেটে নিচ্ছি। এটা আসলে এখন বোঝা যাচ্ছে না, এটা ভাজার পর বোঝা যাবে। এবার লবণ, তারপরে হলুদ আর অল্প একটু চিনি দিলাম। চিনি দিয়ে
আমি পটলটাকে মাখায় রাখবো। আসলে পটল ভাজায় যদি চিনি দেওয়া যায়, পটল আর বেগুন ভাজা, এটা অনেক টেস্ট হয়। তোমরা খেয়ে দেখবা, আশা করি অনেক ভালো লাগবে। এটা বেশ অনেকক্ষণ মাখায় আমি রাখবো যতক্ষণ না তরকারিটা হচ্ছে। পটলটা আমি দুই পাশেই কেটে নিচ্ছি। আলুটা একটু নেড়ে দিব আবার। এদিকে আলুটা ভাজা হচ্ছে। এই আলুটা যতটা অনেকক্ষণ যদি ভাজা হয়, তারপরে তরকারিটা করলে আরও বেশি স্বাদ হয়। এবার আমি একটু জল দিলাম। এবার মশলা কষাবো। মশলা বলতে আমি শুধুমাত্র একটু লাল মরিচের গুঁড়া দিব, আর অন্য কিচ্ছু দিব না। এত সিম্পল একটা রান্না, বাট খেতে এত ভালো হয় এবং অনেক শান্তি লাগে যে না বাসার খাবার খাচ্ছি। মরিচের গুঁড়া একটু দিয়ে এটাকে কিছুক্ষণ আমি কষায় নিব। মরিচের গুঁড়াটায় খুব বেশি ঝাল না। আমি ভাবছিলাম যে অনেক ঝাল হবে, কিন্তু খাওয়ার সময় দেখলাম না, একদমই ঝাল হয়নি। আরও দিলে মনে হয় আরও ভালো হতো, বাট কালারটা দেখে মনে হচ্ছে অনেক ঝাল একটা খাবার। তো এটা কিছুক্ষণ আমি কষায় নিলাম। কষায় নিয়ে এর মধ্যে আমি ঝোল দিয়ে দিব, যাতে আলুটাও সেদ্ধ হবে এবং কিছুটা ঝোল হবে। এবং এটা একটু পাতলা পাতলা আমি রাখবো, খুব বেশি শুকনা করব না। জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিব যাতে আলুটা সিদ্ধ হয়, ঝোলটা ফুটে যাবে। আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ যেহেতু জল দিলাম আমি ঝোলের জন্য, একটুখানি লবণ দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিব। এইবার ঝোলটা ফুটলেই আমি নামাই নিব। কিছুক্ষণ ফুটতে থাক। ঝোলটাও ফুটে গেছে, জলটা অনেক শুকায় আসছে। এখন আমি কিছুটা আলু দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। চামচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখব এবং কিছুটা আলু ভেঙে দেবো। তাহলে হবে কি, ঝোলটা একটু থিকনেসটাও বাড়বে এবং খেতেও বেশ ভালো লাগে। আমার তরকারিটা মোটামুটি রেডি। এখন এটা নামাই নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। তোমরা বাসায় এভাবে করে দেখবে যে অনেক ভালো লাগে। এখন আমি পটলটা ভাজবো। কড়াইতে একটু তেল দিয়ে নিব। অল্প সামান্যই তেল দিব। এইভাবে পটল ভাজলে আসলে বেশি তেল লাগে না, বারবার ঢেকে দিয়ে করলেই হয়ে যায়। যতটুকু তেল দিছে এতটাও লাগবে না। ফ্রাই প্যানে মোটামুটি তো কম তেল লাগে, তোমরা জানোই। অনেক কম তেল দিয়ে ফ্রাই প্যানে রান্না করা যায়। আর আমার এই ফ্রাই প্যানটা বেশ ভালো, রান্না করে ভালোই লাগতেছে। আর পটল দিয়ে আমি দূরে সরে যাচ্ছিলাম। অনেকক্ষণ মাখায় রাখার ফলে জল ছাড়ছে, যেহেতু লবণ দেওয়া ছিল, অনেক বেশি ছিটতেছিল। আমি দিয়ে সরে যাচ্ছিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এটা ভাজা হবে বেশ অনেকক্ষণ। লো হিটে আমি এটাকে রান্না করব। এই যে পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার তোমরা এখন হয়তো দেখতে পাচ্ছ যে পটলেরটা আমি কিভাবে কাটছি। তো এই তো আমার রান্না শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করব। পটল ভাজাও শেষ। তাহলে থ্যাংক ইউ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। থ্যাংক ইউ অল।